মাছটা আজ এখানে রেখে যাই, দেখি চম্পা রান্না করে কিনা। তার আগে দেখি ও মাছটা নিয়ে যায় কিনা। দেখ তোর পিছনে চম্পা, আমাকে দিয়ে মাছ রান্না করে তুই মাছ চুরি করে খাবি? ওসব হবে না। আরে না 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 না, চুরি করে খাবো না। আমি কোনোদিনই চুরি করে খাবো না। মনে রাখিস, আর যদি চুরি করিস তাহলে তোর খবর আছে। আমি এখনই বাড়ি যাচ্ছি। আমি এই সুযোগে এখনই মাছগুলি বাড়িতে নিয়ে যাই, হেব্বি করে খাওয়াবে রে। বন্ধুরা, রাজু কি চম্পার খাবার চুরি করে খেতে পারবে নাকি পারবে না, এটা দেখার আগে মায়ের জন্য তো আমরা সবাই ভিডিওতে লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করি, কিন্তু আজ বাবার জন্য ভিডিওতে লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আই লাভ ইউ বাবা লিখে যাবেন। তুই আজ আমার খাবার চুরি করতে পারবি না। এই আমি দিলাম স্টার্ট। আমি ওর পেছনে যেতে থাকি, আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। ভাইয়া ভাইয়া, আমার এই মাছগুলি তাড়াতাড়ি হেব্বি করে রান্না করে দাও তো, রাজু চুরি করতে আসতে পারে। আচ্ছা ঠিক আছে, চম্পা এনে রান্না শেষ। ভাইয়া আমাদের তাড়াতাড়ি খেতে হবে, নইলে রাজু দেখলে খেয়ে ফেলতে পারে। হ্যাঁ তাড়াতাড়ি খা, শান্তির খাওয়া শেষ। হাই হাই রে, আমার মাছটা তো রান্না করে খেয়ে ফেললি, আমার একটু দিলি না। তোরা আসলে আমাদের